আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি মিল্লাত শেখ চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে খুব দুর্দান্ত একটা টপিকে কথা বলবো, লাইক পাখি কেনার ব্যাপারে। আমরা যখন তখন অনলাইনে একটা অ্যাড দেখি, একটু কি বলে, খুব রসালো টাইপের অ্যাডই বলবো আমি, যে আহ, এর আগের ব্রিডিং হিস্টোরি 4টা 5টা বাচ্চা করছে। হুম দেখে পাখি কিনে নিয়ে আসি। এরপরে বাসায় আনার পরে আমরা ব্রিডিং করাই। অনেক সময় দেখা যায় যে হচ্ছে পাখির ডিমই জমতেছে না, বা ডিম জমলে বেবি ফুটতেছে না, বা বেবি ফোটার পরে দেখা গেছে বেবি খাওয়াচ্ছে না। কতগুলো টপিক। বেসিক্যালি আমি কথা বলছি ককাটেল নিয়ে, যেহেতু আমি একজন ককাটেল ব্রিডার। আমার কথার আহ, পাখির ব্যাপারে আমার সবসময় বেশি প্রাধান্য থাকে ককাটেলের ব্যাপারে ইনফরমেশন দেওয়ার। তো আমি যদি এইভাবে বলি যে ধরেন একজন ব্রিডারের কাছে 10 পেয়ার 15 পেয়ার 20 পেয়ার লুটিনো ককাটেল আছে, বা অ্যালবিনো ককাটেল আছে, হতেই পারে। বা আমাদের বাংলাদেশে স্বীকৃত অনেক ব্রিডার আছে যাদের কাছে অনেক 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 বেশি পাখি আছে। 100 পেয়ার 150 পেয়ার পাখিরও ব্রিডার বাংলাদেশে আছে। এখন আমি ওইভাবে না যাই, যারা খুব স্বীকৃত ব্রিডার, ভালো মানের ব্রিডার, তারা বেসিক্যালি মানুষ ঠকায় খুব কম। তাদের পাখির দামও বেশি হয়, তাদের পাখি কোয়ালিটিফুলও হয়, নর্মালি এমনটাই বেশি হয়। তবে যাদের কাছে 5 পেয়ার 7 পেয়ার পাখি, বা একটা নর্মাল কোডওয়ার্ড বা থিওরি হয়ে গেছে যে আমি তো টাকা দিয়ে কিনছি, তাইলে আমি তো ঠকছি, আমার তো কিছু করার নাই, আমার তো সেল করতে হবে। প্রবলেম হচ্ছে কি, আমি এই ধরনের সেলারদের অনুরোধ করব, কোনো আদেশ উপদেশ না, অনুরোধ করব যে আপনি আপনার ওই পাখিটা সেল করেন, কিন্তু একদম নতুন একজন পাখালের হাতে ওই পাখিটা দিয়েন না। দোকানে সেল করেন, হাটে বাজারে সেল করেন, যার কাছে 10 জোড়া আছে তার কাছে সেল করেন, প্রয়োজনে 500 1000 টাকা লস দিয়ে সেল করেন। কিন্তু যার 1 জোড়াও পাখি নাই, তার হাতে ওই ডিফেক্টওয়ালা পাখিটা দিয়েন না। তার কারণ হবে কি, যখনই ওই পেয়ারটা সে মানে আমি প্রথমেই ধরে নিচ্ছি যে ওই লোকটার বা ওই ক্রেতার ধৈর্য বলে কিছু নাই। সে হচ্ছে পাখি স্টার্ট করতেছে ব্রিডিং পেয়ার বা ফুল অ্যাডাল্ট পেয়ার দিয়ে। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আপনি যখনই ওকে হচ্ছে ওই টাইপের একটা ডিফেক্ট পেয়ার দিবেন, তখন কিন্তু রেজাল্ট হওয়ার পরে ও যখন আনহ্যাপি হবে, ও কিন্তু পাখি পালার ব্যাপারে ওর আগ্রহ হারিয়ে ফেলবে। এটা কিন্তু একটা পয়েন্ট। হ্যাঁ, এবং এই পয়েন্টটা পাখাল জগতের জন্য একটা হুমকি স্বরূপ। ঠিক আছে, কারণ আজকে আপনার কাছে 10 পেয়ার 20 পেয়ার পাখি আছে, তো পাখির বংশবৃদ্ধি হলে সেল করতে হবে, কার কাছে সেল করতে হবে? একজন নতুন পাখালের কাছে। বা যে তার খামার 2 পেয়ার আছে, 10 পেয়ার করতে চায়, 20 পেয়ার করতে চায়, একটু বড় করতে চায়, তার কাছে কি সেল করতে হবে আপনার? তাই না? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এরকম ডিফেক্ট ওয়ালা পাখি পেয়ে যান আপনার হাতে, ওই পাখিটা একজন নতুন পাখালের হাতে কখনোই দিবেন না। আচ্ছা, এবার আমি পাখালের ব্যাপারে আসি। আপনি আপনার ধৈর্য নাই, আপনি অ্যাডাল্ট পেয়ার কিনে নিয়ে আসলেন, আপনি ব্রিডিং পেয়ার কিনে নিয়ে আসলেন, আসলেন সাথে সাথে হচ্ছে ব্রিডিং এ দিয়ে দিলেন, একটা বক্স ঝোলাই দিলেন, ডিমও পারলো পাখি। হ্যাঁ, কিন্তু দেখা গেল যে ডিম জমে নাই। তাহলে কি মন খারাপ হবে না? আপনি দেখেন, এইভাবে করে ওই পেয়ারটার পিছনে আপনার 6 মাস 8 মাসে চলে যেতে পারে, আপনার টোটাল রেজাল্ট শূন্যও হইতে পারে। ঠিক আছে, অনেক ক্ষেত্রেই আছে রেজাল্ট আসলে শূন্যের কাতারেই থাকে। আবার আমি নিজে এমন হয়েছে যে আমি যেহেতু একটু অভিজ্ঞতা আছে অ্যাডাল্ট পেয়ার কেনার পরে, এমন হয়েছে যে টোটাল 1 বছরে আমি হয়তো বা একবার রেজাল্ট পাইছি অথবা পাই নাই, এমনও হয়েছে। হুম ঘুরাই ফেরাই অন্য পাখির সাথে অ্যাডজাস্ট করিয়ে, মানে পরীক্ষামূলক ভাবে ব্রিডিং করিয়ে দেখছি কি অবস্থা। হ্যাঁ, এইভাবে করে অনেক অনেক সময় চলে গেছে। ঠিক আছে, তো আমি সবসময় সাজেস্ট করব, এই জন্য যারা নতুন শুরু করবেন অবশ্যই বেবি বার্ড দিয়ে শুরু করবেন। হয়তো নিজে খাওয়া শিখছে এমন পাখি দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো। আপনি যদি দেখেন, টেমিং এর ব্যাপারে খুব মানে মতামতের পার্থক্য আছে। যে অনেকেই বলেন যে
হ্যান্ড ফিডের বাচ্চা নিতে হবে এমন না, খাওয়া শেখা বাচ্চাকেও টেম করানো যায়, যায়, আমি মানি যায়। তবে সেক্ষেত্রে যতটা সময় দিতে হয় সেইটা একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। আবার হ্যান্ড ফিডের জন্যও কিন্তু সময় দিতে হয়, একটা প্রপার টাইমিং দিতে হয়। সো এটা হচ্ছে একদমই যার যার পার্সোনাল জায়গা থেকে যে যতটা ক্যারি করতে পারবে সে সেটা করবে। এই ব্যাপারে আমি মতভেদ করার ট্রাই করি না। আপনার যদি মনে হয় যে আপনি হ্যান্ড ফিডের বাচ্চা নিয়ে একদম ফুল টেম করিয়ে তারপর ওই পাখিটা পালবেন, অ্যাজ ইউ উইশ। আপনার যদি মনে হয় আপনি খাওয়া শেখা বাচ্চা নেবেন, এটাও আপনার ব্যাপার। তবে আপনার মানে হ্যান্ড ফিডের ব্যাপারে যদি আপনার অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খাওয়া শেখা বাচ্চা নিতে হবে, ঠিক আছে? আর অথবা যদি আপনি হ্যান্ড ফিডের বাচ্চা নিয়েই ফেলেন, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞ কারোর হেল্প নিতে হবে। যাই হোক, মূল টপিকে চলে যাই। আপনি কতগুলো কথা, আপনি কিনলেন অ্যাডাল্ট পাখি, ডিম পারলো, হয়তো ডিম জমে নাই, ধরে নিলাম যে ডিম জমছে, বেবি হইলো, হয়তো বেবি খাওয়ায় নাই, ঠিক আছে? এই পুরো ব্যাপারটা কিন্তু আপনার ধৈর্যের, যে আপনি যে লুজার হচ্ছেন ধৈর্যের কমতির কারণে, ঠিক আছে? কারণ আমি মনে করি যে আপনি একটা অ্যাডাল্ট পাখি যদি কিনেও আনেন, তাকে একদম প্রপার একটা টাইম দিতে হবে। আপনার বাসায় আসার পরে আপনার ফেসের সাথে ওর একটা পরিচিতি হইতে হবে, আপনার পরিবেশের সাথে ওর একটা পরিচিতি হইতে হবে। দেন ও আপনার ওইখানে হয়তোবা ভালো রেজাল্ট করলেও করতে পারে, ঠিক আছে? করছে না এমন না, করছে আবার করছে না, দুইটাই, ঠিক আছে? তো কেমন একটা রিস্ক রিস্ক মনে হয় না? আমার কথা হচ্ছে যে আমি রিস্ক নিব কেন? আমি বেবি দিয়ে শুরু করব, সমস্যা কোথায়? একটু সময় দিব। পাখির জগতে পাখিকে ভালোবেসে পাখির জগতে না আসলে রেজাল্ট, প্রফিট, এই কথাগুলোর সাথে আপনার সম্পর্ক থাকবে না, ঠিক আছে? প্রথমে আপনাকে পাখিকে ভালোবাসতে হবে, দেন আপনি পাখির জগতে আসেন, শখে আসেন, শখ করে আপনি রেজাল্ট করাইতে পারেন, আপনি সাকসেস হন, দেন আপনি খামার বড় করেন, ঠিক না? অনেকেই যারা একদমই মানে পাখি পালার কও জানে না, তাদেরকে আমি বাজি দিয়ে স্টার্ট করতে বলি যে আপনি বাজিঘর আগে ব্রিড করান, বেসিক ব্রিডিং কোর্স করানো শেখেন, হ্যাঁ, এবং কিভাবে পাখিকে মেডিসিন দিতে হয় সেটা শেখেন। আপনার হাতে দু একটা পাখি অসুস্থ হোক, সেটাকে কিওর করেন, ওই পরিমাণ ভেতরটা তৈরি করেন যে পাখিটাকে আপনি ভালোবাসেন, পাখিটা আপনার সুস্থ করতেই হবে, পাখিটা দিয়ে রেজাল্ট করাইতে হবে, একটা মোটিভ কাজ করে। আমি প্রতিদিন সকাল 6টা বাজে উঠে পাখিকে খাবার দিই, ঠিক আছে? পাখি যদি না থাকতো, আমি 9টা বাজে উঠলে তো আমার কোনো প্রবলেম ছিল না, ঠিক আছে? তো এই হলো বিষয়। মূল কথা হচ্ছে যে আপনি যদি পাখিকে ভালোবাসেন, ভালোবাসতে পারেন, তাহলে আপনি রেজাল্ট পাবেন কনফার্ম। হ্যাঁ, সো আপনি পাখি কিনলে অবশ্যই বাচ্চা পাখি দিয়ে শুরু করবেন। সেটা হ্যান্ড ফিডের বাচ্চা হোক বা খাওয়া শেখা বাচ্চা হোক, আপনি যেমনটা পারেন, আপনি যার থেকে পাখি নেবেন তার সাথে আপনার সম্পর্ক কেমন, সেটা একটা ব্যাপার থাকে যে সে আপনাকে কতটুকু হেল্প করছে, ঠিক আছে? কারণ প্রপার ইনফরমেশন কিন্তু তার কাছে যে আপনার কাছে পাখিটা বিক্রি করতেছে। আরেকটা ব্যাপার, আমি নিজে হাটের ভিডিও করি, হাটে অনেক কোয়ালিটিফুল পাখি আসে, বেবি থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত। আবার অনেক মানে খারাপ পাখি আসে, হ্যাঁ। সো অভিজ্ঞ না হলে হাট থেকে পাখি কেনাটা বড় মুশকিল একটা ব্যাপার। বা আপনি যদি হাট থেকে পাখি কিনতে চান, কাউকে নিয়ে যান, অথবা সবচেয়ে বেটার হয় আপনি আপনার পরিচিত কোনো ব্রিডারের থেকে পাখিটা কিনেন, ঠিক আছে? আচ্ছা, একটা ব্যাপার আমি বলি। আমার একটা পেয়ার দেখা গেল যে আহ, খুব একটা ভালো বাচ্চা খাওয়ালো না প্রথম ব্রিডে, ঠিক আছে? বাচ্চা মারাই গেল তিনটা পর পর। আমি ফিট করাবো, আসলে একটা ব্যাপার তো থাকে, কারণ আমার হচ্ছে টাইমের একটা বিষয় আছে। একদম একদিনের বাচ্চা 2 দিনের বাচ্চাকে ফিট করাইতে হলে 2 ঘন্টা পর পর ফিট করাইতে হয়। তারপরে আপনার তাপমাত্রা, টেম্পারেচারের একটা ব্যাপার আছে, ওর একটা প্রপার টেম্পারেচার দিতে হয়। তো এইগুলা মেনটেনেন্স করা আসলে খুব টাফ, ঠিক আছে? তো হয়ে ওঠে নাই, আমি ওইভাবে ওদেরকে বাঁচাইতে পারিনি। পরপর 3টা বাচ্চা উঠছিল, 3টা বাচ্চাই মরে গেছে। তো
আমি আমার পাশে কয়েকটা বাচ্চা রাখছি, বাচ্চাগুলো অনেকটা ঘুমাই গেছে, বেশ কয়েক মিনিট হলো রাখছি। তো তো সেটা নিয়ে দেখাবো, ওই পেয়ারটাই বেবিগুলোকে খাওয়াচ্ছে এখন। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে তার ফিড দেওয়ার পরিমাণ। আমি প্রত্যেকটা বেবি দেখাই রাতের বেলা, এগুলো এখন আর খাওয়া দাওয়ার প্রয়োজন নাই, রেখে দিব। এই হচ্ছে ফিড খাওয়ার পরিমাণ, এই হচ্ছে বাচ্চার কোয়ালিটি, হোয়াট এর সাইজ। হ্যাঁ, এবং এই বাচ্চাটা হচ্ছে মিউটেশন লুটিনো। দেখেন কিভাবে খাওয়াইছে। বিষয় হচ্ছে যে আপনি খুব কম বয়সে পাখিকে ব্রিড করাচ্ছেন, তাও আবার অন্য জায়গা থেকে এনে, আরেকজনের কাছ থেকে পাখি এনে আপনি সেই পাখির বয়স জানান না, সে আপনাকে বলে দিচ্ছে অনেক বয়স্ক পাখি। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আমি এই ভিডিওতে ঢুকাই দিচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশে পাখি সেল হয়, সবার পাখির বয়স 1 থেকে 1.5 বছর, সর্বোচ্চ 2 বছর। কারোর পাখির বয়স 6 বছর 7 বছর নাই। ঠিক আছে, এখন অ্যাভেলেবেল বয়স্ক পাখি কিন্তু সেল হচ্ছে, 5 বছরের পাখি সেল হচ্ছে, 4 বছরের পাখি সেল হচ্ছে, 6 বছরের পাখি সেল হচ্ছে, কিন্তু বলা হচ্ছে পাখির বয়স 2 বছর বা 1.5 বছর। ঠিক আছে, তো দেখেন এইটাও কিন্তু একটা বড় ফ্যাক্ট। কেন আপনি বেবি পাখি কিনবেন না, কেন আপনি অ্যাডাল্ট দিয়ে শুরু করতে চান? হুম, তাইলে এটা বুঝে নেন যে এটা কত বড় একটা ফ্যাক্ট। এখন আপনি পাখি নিয়ে আসলেন, হয়তো পাখির বয়স 7 মাস 8 মাস, মেল ফিমেল কনফার্ম হয়েছে, মেল তার প্রিভিয়াস ফেদার ছেড়ে যে মেইলের যে ফেদার সেটা নিয়ে কনফার্মেশন দিছে যে মেইল। এই ক্ষেত্রেটা মানে প্রবলেম আছে, যদি লুটিনো ককাটেল হয় সেক্ষেত্রে মেইলের ফেদারে 8 মাস পর্যন্ত ডট থাকে, ফিমেলের ফেদারে লাইফ টাইম ডট থাকে। 3 মাসের বাচ্চা যদি মেল হয় তার ফেদারে কিন্তু ডট, এবং সে কিন্তু ডাকবে না, এবং তার সাইজ কোয়ালিটি যদি ভালো হয় সে কিন্তু ফুল একটা অ্যাডাল্টের লুকে চলে আসবে। ঠিক না? তো তার ওই পাখিটা কিনতে হলে আপনাকে পাখির পায়ের কালার, যদি লুটিনো হয় পায়ের কালারটা একদম এই যে রেডিশ রেডিশ একটা ব্যাপার থাকে। তো এটা বেবি মানে সেটা 1 থেকে 6 মাস 7 মাস 8 মাস বয়স পর্যন্ত এখানে কোনো ক্র্যাক থাকে না। আর একটু বয়স হয়ে গেলে, 1 বছরের বেশি বয়স হয়ে গেলে তখন পায়ের, আচ্ছা আমি একটু আবারও নক করি, এই জায়গাটা, এই বিষয়গুলোতে একটা ক্র্যাক ক্র্যাক চলে আসে। ঠিক আছে, মানে বয়স্ক পাখি চেনার একটা উপায় বলে দিলাম। এখন আপনি বেবি কিনে মানে পাখি কিনে নিয়ে আসলেন হচ্ছে 8 মাস বয়সের, কিন্তু সেলার আপনাকে বলছে পাখির বয়স হচ্ছে 15 মাস। ব্রিড করাইতে পারবেন, নিয়ে ব্রিড করাইতে পারবেন, আপনি মেল ফিমেল ব্রিডে দিয়ে দিলেন। এত কম বয়স্ক পাখি, তার উপর জায়গা চেঞ্জ করা পাখি, ঠিক আছে, সেটা তো আসলে ভালো ব্রিড করার কথা না। ভালো বাচ্চা খাওয়াবে এটা আশা করেন কিভাবে? কথা না। তখন আপনার মন নষ্ট হয়ে যাবে, পাখির বাচ্চা তো করাইতে পারছি কিন্তু বাচ্চা তো টিকাইতে পারেনি, কি পাখি পালবো? মন নষ্ট হয়ে গেলে কোনো ব্যাপারেই, যে কোনো ব্যাপারে আপনার যদি একবার মন নষ্ট হয়ে যায়, সেই জায়গাতে কিন্তু আপনার মানে সেই জায়গাটা আপনার না, সেই জায়গাতে আপনি থাকতে পারবেন না। ঠিক আছে, তো তখন আপনার মধ্যে একটা মানে খারাপ লাগা সৃষ্টি হবে। আরেকটা ব্যাপার, হাইজেনিক একটা ফ্যাক্ট এখানে রাখা হয়েছে, শো অফের জন্য না। আমি যখন পাখিগুলো আনি তার আগে আমি স্প্রে করে নিছি। হ্যাঁ, বেবি বার্ড যখন ধরবেন, আপনি যদি বাইরে থেকে আসেন বা আপনি যে কোনো পরিস্থিতি থাকেন, আপনি একটু হাতটা ধুয়ে, হাতে হচ্ছে একটু হাইজেনিক করে, এটা হেক্সিসল, এটা মেখে হাতটা জীবাণুমুক্ত করে তারপরে পাখিটাকে ধরেন। কারণ আসলে আপনি তো জানেন না, তাই না, যে কি থেকে কি হইতে পারে। ঠিক না? তো এই ব্যাপারগুলোর দিকে খেয়াল রাখলে আশা করি পাখি কেনার ব্যাপারে আপনার একটা ধারণা হইলো আমার এই ভিডিও থেকে। যদি আপনি মনোযোগ দিয়ে দেখে থাকেন, এই ব্যাপারগুলো খেয়াল করলে আপনার ঠকার চান্স কম। আমার এই ভিডিওটার মূল প্রতিপাদ্য কিন্তু এইভাবে ছিল যে আপনি পাখি কেনার ক্ষেত্রে বেবি পাখি চুজ করেন। ঠিক আছে, সেটা সেলফ ফিড হোক, নন সেলফ ফিড হোক, যেটাই হোক, আপনি বেবি পাখি চুজ করেন, সেলফ ফিড হলে বেটার হয়। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাখির জন্য দোয়া করবেন।